আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত গাইস, আমরা দেখতে পাচ্ছেন আমার পাশে আছে একজন মানুষ, একজন বুজুর্গ আল্লাহ বান্দা। এবং আমি আর সে এখান থেকে সামনের দিকে যাব, দেখব উপরে দিয়ে যাব এবং কে পড়ে। তো আমরা চেষ্টা করবো না পড়ার জন্য। তো চলো শুরু করা যাক। হ্যাঁ, বিসমিল্লাহ। আমার হাতে ফোন, এই জন্য আমার কাছে একটু নার্ভাস লাগতেছে। অবশ্য সে আমার একটু আগে চলে গেছে, কিন্তু তারপরও সমস্যা নাই। অবশ্য আমি আস্তে ধীরে হাঁটলেও, কিন্তু আমি চাচ্ছি আমার পজিশনকে সোজা রাখতে। আমি সোজাভাবে হেঁটে যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেও একটি ট্রেন আসবে, কারণ তার গ্রিন সিঙ্গেল দেখা দিচ্ছে। যখন রেড সিঙ্গেল থাকে তখন বোঝা যায় যে ট্রেন আসবে না। আর যখন গ্রিন সিঙ্গেল থাকে তখন বোঝা যায় যে কিছুক্ষণের মধ্যে একটি ট্রেন আসবে। তো চলুন দেখুন, সে হাঁটতেছে, আমি হাঁটতেছি। অবশ্যই আমি চেষ্টা করতেছি না পড়ার জন্য, কিন্তু আমার হাতে ফোন, এই জন্য আমি নার্ভাস ফিলিং। সো বাট আই নেভার গিভ আপ। সো লেটস গো। দেখতে থাকুন। পিছনে অবশ্য ট্রেন আওয়াজ শুনতেছি, তো এর মাঝে আপনাদেরকে ট্রেন দেখাবো ইনশাল্লাহ। ট্রেন অবশ্য আসতেছে পিছনে। তো ট্রেন আমার অনেক দূর এগিয়ে গেছে। ও আল্লাহ, এ ট্রেন আইয়ে, ট্রেন আইয়ে, ট্রেন আইয়ে। ট্রেন পিছন দিক থেকে আসতেছে মেবি। তো দেখতে থাকুন ভিডিওটি, আশা করি আপনার অনেক ভালো লাগবে। ঠিক আছে, প্রতিদিন এখানে আসা ট্রেন দেখার জন্য। আচ্ছা, এতটার মধ্যে থাকলে, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ পড়লাম না। তো দেখুন, ট্রেন দেখার জন্য অনেক দর্শক এখানে দাঁড়িয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দর্শক একটা, এই দর্শক একটা, এই দর্শক আরেকজন একটা। তো কিছুক্ষণের মধ্যে একটা ট্রেন আসবে। ট্রেনের নামটা জানো কি? অবশ্য ভিডিও করার ক্ষেত্রে ট্রেন ভিডিওটা যদি আমি করি, স্মুথলিভাবে করি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই নামটা জানতে পারবো। এদিকে এসো, এদিকে এসো, দেখি দেখি দেখি, বিসমিল্লাহ। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ধুলাবালি উঠতেছে।